স্যামসাং ফ্রিজ এখন মজার বিষয় হলো কম্প্রেসারের ওরা দিচ্ছে 20 বছর ওয়ারেন্টি, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো ফ্রিজ কোম্পানি আজ পর্যন্ত দিতে পারে না। এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে উপরে, আর এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার ইউজ করা হয়েছে। এটা হলো পার্পল কালার মধ্যে নিউ অ্যারাইভেল। এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ, ছোটখাটো কাপল ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা 324 লিটার এই ফ্রিজটা মজার বিষয় হচ্ছে এটা হলো টুইন কুলিং প্লাস ডিপের জন্য আলাদা একটা ইভাপোরেটর, নরমালের জন্য আলাদা একটা ইভাপোরেটর, ডিপের জন্য আলাদা একটা কুলিং ফ্যান, নরমালের জন্য আলাদা একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, যার কারণে ডিপের মাছ মাংসের ব্যাড স্মেলটা আপনার নরমালে আসবে না। নরমালের কোনো পচাবাসি খাবারের যদি গন্ধ থেকে থাকে সেটাও ডিপে যাচ্ছে না, কারণ লিঙ্কটা কিন্তু আলাদা, দুইজনের অপারেটিং সিস্টেমটাই আলাদা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে ট্রান্সটেকের একটি অথরাইজড ব্রাঞ্চে। সো মূলত আমরা এই ব্রাঞ্চ থেকে স্যামসাং ব্র্যান্ডের যে সকল ছোট রেফ্রিজারেটরগুলো রয়েছে, নো ফ্রস্ট টাইপের, ফ্রস্ট টাইপের, এই ধরনের ফ্রিজগুলোকে শর্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তো বরাবরের মতো তানজির ভাই আমাদেরকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে, এই শোরুমের ম্যানেজার। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো তানজির ভাই কেমন আছেন ভাই? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমরা ছোট ফ্রিজ থেকে শুরু করবো না ভাই? জি, আমরা একদম ছোট ফ্রিজ থেকে শুরু করবো, যেটা হলো বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ, সারা বাংলাদেশে সবাই যেন কিনতে পারে, সবার ঘরে যেন একটা ফ্রিজ থাকে স্যামসাং এর। সেই জন্য একবারে লো বাজেটের মধ্যে একটা ফ্রিজ দেখাবো স্যামসাং ব্র্যান্ডের। জি জি, এটা হলো RB21 মডেল। RB21 মডেল, এটা একদম বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ। আচ্ছা, মাত্র 42,900 টাকা এমআরপি থেকে, ডিসকাউন্টের পর এখন আছে 38,900 টাকা। 38,900 টাকা। 38,900 টাকা। এছাড়াও ভিডিও রেফারেন্স যদি কেউ দেয় সেক্ষেত্রে আপনার এটাতে আমরা ডিসকাউন্ট 4% করে দিব, আরো 4% এক্সট্রা 4% পাবে এটাতে। আচ্ছা, তারপরও আপনারা ফোন দিবেন, এখান থেকে আরেকটু করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এটা তো ডিজিটাল ডিসপ্লে রেফ্রিজারেটর, এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে উপরে, আর এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার ইউজ করা হয়েছে। ডিজিটাল ইনভার্টার। স্যামসাং ফ্রিজের এখন মজার একটা বিষয় কি জানেন? স্যামসাং ফ্রিজ এখন মজার বিষয় হলো কম্প্রেসারের ওরা দিচ্ছে 20 বছর ওয়ারেন্টি। ওরে বাবা, মানে বাংলাদেশের ইতিহাসে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো ফ্রিজ কোম্পানি আজ পর্যন্ত দিতে পারে না। স্যামসাং এখন দিচ্ছে 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 20 বছর, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি হোম সার্ভিস, 20 বছর মানে 20 বছর কম্প্রেসার কি ভাই চেঞ্জ করে দিবেন কম্প্রেসার? 20 বছরের মধ্যে যদি আপনার কম্প্রেসার ম্যাক্সিমাম নষ্ট হয়ে যায়, কোম্পানি চেঞ্জ করে দিবে, কম্প্রেসার। ওরে বাবা, কি হচ্ছে? এটা কি নতুন অ্যানাউন্সমেন্ট করছে নাকি স্যামসাং? জি, এটা নতুন, এটা 2023 সালে এটা নতুন। আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা স্যামসাং রেফ্রিজারেটর কিনবেন তারা কিন্তু বাংলাদেশের ইতিহাসে সেরা ওয়ারেন্টি পাচ্ছে, 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। আচ্ছা, ওকে। এবং এই ফ্রিজটা হলো ডিজিটাল ইনভার্টার ইউজ করা হয়েছে, যার কারণে বিদ্যুৎ বিল অন্যান্য কোম্পানির ফার্স্ট ফ্রিজের তুলনায় এই ফার্স্ট ফ্রিজটাতে বিদ্যুৎ বিল অনেক কম আসবে, অনেক কম। মাত্র 160 ওয়াটের একটা ফ্রিজ, যেটা হলো ইনভার্টার হওয়ার কারণে এই ওয়ার্ডে আসছে, নয়তো অন্যান্য ব্র্যান্ড হলে 400 থেকে 500 ওয়াটের ফ্রিজ হয়ে যেত এটা। আর ফ্রিজটাও অনেক লুকেটিভ, অনেক সুন্দর ডিজিটাল ডিসপ্লে। এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে করছে, এটা অনেক সাইড থেকে বিস্কিট কালারও দেখা যায়। এটার কি अवेलेबल কোয়ান্টিটি আছে ভাই? अवेलेबल কোয়ান্টিটি আছে। আচ্ছা, ইনশাআল্লাহ। দেখি নিচের অংশটা কি ডিপ? নিচের অংশটা হলো ডিপ, উপরে হলো নরমাল। উপরেরটা হলো নরমাল। অনেকে মনে করে ডয়ারে মনে জায়গা কম, ছোট্ট ডয়ার না ভাই, ডয়ার গুলোকে খুলে ইউজ করা যাবে। হ্যাঁ, খুলেও আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, আবার লাগাও ইউজ করতে পারবেন, তবে খুলে ইউজ করাটা না করাটাই বেটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ কি আপনি যদি মাছ মাংস রাখেন, যদি কোনো কারণে আপনার যে পলিটায় রাখছেন ওই পলিটি যদি লিক থাকে, সেক্ষেত্রে মাছ মাংসের পানিটা কিন্তু ফ্লোরে চলে আসতে পারে, আবার যেহেতু ডিপটা নিচে। খাবারের একটা ব্যাপার আছে, যেমন না মাছের একটা ফ্লেভার আছে, আলাদা আলাদা আপনি রাখতে পারতেছেন ডয়ারে, এটা কিন্তু সুবিধা অনেক। হ্যাঁ, ফ্লেভারের দিক দিয়ে চিন্তা করলে ডয়ারটা কিন্তু আসলে বিগ একটা অ্যাডভান্টেজ। তো এটাতে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো হলো সম্পূর্ণ টেম্পারড গ্লাস। ওকে, ভয়ের কিছু নাই, ভাঙবে না এগুলো। আচ্ছা, ডিপে কতটুকু মাংস রাখা যাবে তানজির ভাই? ডিপে অনায়াসে 1 মণ মাংস রাখতে পারবেন। 1 মণ মাংস রাখা যাবে, মানে ছোটখাটো ফ্যামিলির জন্য খুবই ভালো একটা ফ্রিজ। 218 লিটারের ফ্রিজ এটা। 218 লিটার, যাদের ফ্যামিলি 4 থেকে 6-7 জন, 6-7 জন এরকম হলেই বেটার একটা রেফ্রিজারেটর। তো এটার দাম আছে হচ্ছে, এটার দাম আছে 42,900 টাকা, ডিসকাউন্টের পর এখন আছে 38,900 টাকা। তারপরও এখান থেকে আরো ডিসকাউন্ট, আপনাদের ভিডিও রেফারেন্স যারা দিবে তাদের জন্য 4% এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। ইনশাআল্লাহ। ওকে, তো ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ अवेलेबल আছে। ওকে জি, নেক্সট কোনটা দেখবো ভাই? এই মডেলটার মধ্যেই আরেকটা কালার আছে, এটা হলো সিলভার কালার। এটাও RB21 বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ, সেম প্রাইসে সেম কোয়ালিটি, আপনার সাইজটাও একই কালার চেঞ্জ না। 218 লিটারের ফ্রিজ, কালারটাও সেম, প্রাইসও সেম। ওকে, যারা এই কালারটা পছন্দ করেন লাইট ডিপ, তারা এই কালারটা নিতে পারেন, এটা নিতে পারেন। ওকে, এটা তো ইনভার্টার ইউজ করেছে। নেক্সট এটা হলো পার্পল কালার, একই মডেলের RB21, জাস্ট এটা হলো পার্পল কালার মধ্যে নিউ অ্যারাইভেল। এটা নিউ অ্যারাইভেল না, একদম নিউ।
এই ফ্রিজ একটু বড় বড় লাগে ভাই, ঘটনা কি? না, ফ্রিজটা তো একই, সবকিছুই এক, সাইজও এক, জাস্ট ডোরের কালার, বডি কালারটা আলাদা করছে, লেদার কোটিং করছে, আচ্ছা সবকিছুই ঠিক আছে, জাস্ট কালারটা শুধু পার্পল কালার। ও পার্পল কালারের জন্য একটু হয়তো পার্পল কালারের জন্য 2,000 টাকা দাম বেশি মাত্র। আচ্ছা আচ্ছা, কালারের জন্য 2000 টাকা, কালারের জন্য 2,000 টাকা। ওরে বাবা, এই জন্য তো একটু বড় বড় লাগে। এটা এখন 43,900 থেকে ডিসকাউন্ট দিয়ে 40,900 টাকা আছে। 40,900 টাকা। আচ্ছা, আর তারপর আগের গুলো হলো 38,900। ভিডিও রেফারেন্স দিলে আর একটু ডিসকাউন্ট, আরো 4% ডিসকাউন্ট, আরো 4% উইথ ডেলিভারি। জি, ওকে, এটাও ডিজিটাল ডিসপ্লে? এটাও ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার। দেখবো আমরা এখন নো ফ্রস্ট ফ্রিজে আসবো। আচ্ছা, নো ফ্রস্ট ফ্রিজ। নো ফ্রস্ট ফ্রিজের সবচেয়ে ছোট ফ্রিজ, একদম লোয়েস্ট বাজেটের মধ্যে, খুব বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রিজ। ছোটখাটো কাপল ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক সুন্দর একটা ফ্রিজ এটা। এটা হলো RD29 ইউটি। এই কালারটা হলো 275 লিটারের একটা ফ্রিজ, 54,900 টাকা থাকে, এখন ডিসকাউন্ট দিয়ে 49,900 টাকা আছে। ডিজিটাল ইনভার্টার ইউজ করা হয়েছে এটাতে, যার কারণে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এটা হলো আপনার নো ফ্রস্ট ফ্রিজ। তো অন্যান্য ব্র্যান্ডের যে নো ফ্রস্ট ফ্রিজ গুলো, ওইটাতে কিন্তু একটা জিনিস নাই, যেটা হলো কারেন্ট চলে গেলে ব্যাকআপ দেওয়ার মতো অনেক কোম্পানি থাকে, ইনসুলিন ব্যবস্থা থাকে। ইনসুলিনটা অনেক হার্ড করে মুখেই বলে দেয়, কিন্তু আসলে কিন্তু অত কার্যকরী না। রাইট, মাছ মাংস অনেক সময় পানি ছেড়ে দেয়, গলে যায়। তো যদি ফ্রিজের কোম্পানিকে কমপ্লেন করেন, সেক্ষেত্রে বলবে যে দরজা খুলছেন, লাগাইছেন, এই জন্য বলে গেছে। এই এক্সকিউজ দিয়ে কিন্তু পার পেয়ে যাবে। কিন্তু স্যামসাং এর কাছে কোনো এক্সকিউজের জায়গা নেই। স্যামসাং হলো ফুল প্যাক ইউজ করতেছে একটা। আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চলে গেলেও কোনো ঝামেলা নেই, বিদ্যুৎ চলে গেলেও কোনো ঝামেলা নেই, 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এটা। নো ফ্রস্ট। আহামরি সত্য মিথ্যা কথা বলবে না যে 48 ঘন্টা 72 ঘন্টা, এরকম কোনো কথা না। 12 ঘন্টা পর্যন্ত আপনার মাছ মাংসকে ব্যাকআপ দিবে এই কুল প্যাকটা। আর বাংলাদেশে সাধারণত 2-1 ঘন্টার বেশি কারেন্ট যে থাকেও না। রাইট রাইট, এটাও নো ফ্রস্ট ফ্রিজ। এটাতে কিন্তু আপনি সুন্দর একটা ইজি স্লাইড পাচ্ছেন। আচ্ছা, ইজি স্লাইডিং। ইজি স্লাইডের কাজটা কি? ধরেন এখানে একটা ছোট্ট আচারের কৌটো রাখছেন, সামনে বড় বড় জিনিস রাখছেন, ওই আচারের কৌটো বা ছোট্ট একটা বাটি বা দইয়ের গ্লাসটা আপনি কিভাবে নিবেন? নিতে হলে তো আপনার বড় জিনিসগুলো নামাতে হবে। তো সেক্ষেত্রে আপনি ইজি স্লাইডটা টান দিলেই আপনার সামনে চলে আসতেছে, আপনি ছোট বাটিটা নিয়ে নিলেন ইজিলি, একদম স্মার্টলি। আর এতে যে গ্লাসগুলো দেখতেছেন, এগুলো সকল গ্লাসগুলো হলো টেম্পারেড গ্লাস। এটা ম্যানুয়াল কন্ট্রোল, ডিপের জন্য আলাদা, নর্মালের জন্য আলাদা। এটাতে কিন্তু ওই যে ছোট্ট একটা ডিওডাইজিং ফিল্টার দেওয়া আছে। ডিওডাইজিং ফিল্টার কাজ হলো, এটা ওডোর মিক্সিং হতে দেয় না। ওডোর মিক্সিংটা কি? ধরেন এখানে আপনি আদা বাটা, রসুন বাটা রাখছেন, এখানে নুডলস রাখছেন বা কোনো লবণীয় কোনো খাবার রাখছেন, তো ওই খাবারটার মধ্যে যদি আদা বাটা, রসুন বাটার গন্ধটা চলে আসে, তখন আপনার খাইতে কি ভালো লাগবে ভাই? কখনোই ভালো লাগবে না। তো ওই ওডোর মিক্সিংটা হতে দিবে না এই ডিওডাইজিং ফিল্টার। আর আমাদের যে স্যামসাং এর যে ভেজিটেবল বক্সগুলো, এগুলোকে বলা হয় ময়েস্ট ফ্রেশ জোন। ময়েস্ট ফ্রেশ জোন যেটা হলো 7 থেকে 15 দিন পর্যন্ত শাকসবজি টাটকা থাকবে, যদি শাকসবজি টাটকা থেকে থাকে, যদি রাখেন সেটা টাটকাই থাকবে। আর মজার বিষয় হচ্ছে, এই সুন্দর একটা ফ্রিজ, এটা বডিটা হলো লেদার কোটিং করা, আর এই সুন্দর ফ্রিজটার ওয়াট হলো মাত্র 100 ওয়াট, অনলি 100 ওয়াট, যেটা 13 থেকে 1400 টাকা বিদ্যুৎ বিল আসবে এক বছরে। 110 টাকা কি 112 টাকা এরকম পার মান্থ এরকম বিদ্যুৎ বিল আসবে। এটার সাথে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, ডিরেক্ট কারেন্টে চালাবেন। এটার প্রাইস আছে 54,900 টাকা, ডিসকাউন্টের পর আছে 49,900 টাকা। এছাড়া এক্সট্রা 4% ডিসকাউন্ট পাবে আমাদের আপনাদের ভিডিও রেফারেন্স যারা দিবে তাদের জন্য। আর এটার কম্প্রেসার কিন্তু 20 বছর, কম্প্রেসার 20 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি সার্ভিস 2 বছর। নেক্সট আমরা সেম মডেলেরই আরেকটা কালার, এটা হলো বিএস কালার বলে বা সুরমা কালার বলতে পারেন। সুরমা বা ব্ল্যাক কালারটা চেঞ্জ, সবকিছু এক, সবকিছু এক, সেম টু সেম। তারপরে যে ফ্রিজটা দেখবো, এটা নিয়ে কথা বলার অনেক জায়গা। এটা হলো RT34 বিএস। RT34 বিএস হলো কালার, আর RT34 মডেলটা হলো 324 লিটার ফ্রিজ। এটা 324 লিটার এই ফ্রিজটা, মজার বিষয় হচ্ছে এটা হলো টুইং কুলিং প্লাস। টুইং কুলিং প্লাস ইউজ করা হয়েছে এই ফ্রিজটাতে। টুইং কুলিং প্লাস হওয়ার কারণে এই ফ্রিজটা হলো ডিপের জন্য আলাদা একটা ইভাপোরেটর, নর্মালের জন্য আলাদা একটা ইভাপোরেটর, ডিপের জন্য আলাদা একটা কুলিং ফ্যান, নর্মালের জন্য আলাদা একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। যার কারণে ডিপের মাছ মাংসের ব্যাড স্মেলটা আপনার নর্মালে আসবে না। নর্মালের কোনো পচাবাসি খাবারের যদি গন্ধ থেকে থাকে, সেটাও ডিপে যাচ্ছে না, কারণ লিঙ্কটা কিন্তু আলাদা, দুইজনের অপারেটিং সিস্টেমটাই আলাদা, ইভাপোরেটর আলাদা, আপনার কুলিং ফ্যানটাও আলাদা। এটাকে বলে টুইং কুলিং প্লাস। আর টুইং কুলিং প্লাস হওয়ার কারণে একটা সুবিধার ব্যাপার আছে, যেটা হলো আপনি যদি চান, যা সনাতন ধর্মীয় যদি হয়ে যান, সনাতন ধর্মীরা অনেকেই কিন্তু মাছ মাংস খায় না, তারা নিরামিষ পছন্দ করে, তো তাদের জন্য প্লাস পয়েন্ট, বা অনেকে ভেজিটেবল পছন্দ করে, তাদের জন্য হলো
পুরো ফ্রিজটাকে নর্মাল করে ফেলতে পারবেন। ফ্রোজেন ফুড যারা খায় না, ফ্রোজেন বাদ দিয়ে আপনি শুধু ভেজিটেবল খেতে চাইলে নর্মাল করতে পারবেন। ভ্যাকেশন মুড আছে এই ফ্রিজটাতে। ভ্যাকেশন মুড চালু করে ধরেন আপনি গ্রামের বাড়িতে গেলেন 1 সপ্তাহের জন্য বা 1 মাসের জন্য, তো ওই টাইমটাতে ভাই আমাদের নর্মালি কিন্তু খাবার থাকে না, তো ওই নর্মাল পোর্শনটা বন্ধ করে শুধু ডিপ পোর্শনটা চালু রেখে আপনি চলে গেলেন। তো এটা কিন্তু বিশাল একটা বেনিফিট, যেটা হলো 70% বিদ্যুৎ সেভিং হচ্ছে এখানে। এমনিতেই তো এটা বিদ্যুৎ সেভিং ফ্রিজ, যেহেতু ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, স্টেবিলাইজার ফ্রি, তারপরও এটা আপনি আরো 70% বিদ্যুৎ সেভ করে ফেলতেছেন। এটার প্রাইস আছে আপনার 67,900 থেকে এখন ডিসকাউন্ট দিয়ে 63,900 টাকা। এছাড়াও আরো এক্সট্রা 4% ডিসকাউন্ট পেয়ে যাবে আপনাদের ভিডিও রেফারেন্স দিলে। আর হলো সারা বাংলাদেশে ফ্রি পাবে না, কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে বা আশেপাশে যদি হয়ে থাকে সেক্ষেত্রে ফ্রি হোম ডেলিভারি পাবে। এই ছিল ছোট ফ্রিজ নিয়ে একটা শর্ট একটা ওভারভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের দেখা শুরু করে দেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।